হাই বন্ধুরা, নতুন আবার একটা ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। আর তোমরা আজকে আমার ব্লগটা দেখবে। আজকে হচ্ছে আকাশটা খুব মেঘ করেছে, বৃষ্টি হতে পারে। আমি কাজে যাচ্ছি, তো তোমাদের দেখাবো আমি কোথায় কাজে যাই। আর প্রচণ্ড হাওয়া হচ্ছে, তোমরা দেখো, ঠিক আছে? বৃষ্টি হবে হয়তো, সেটাও দেখাবো তোমাদেরকে। তো চলো শুরু করলাম। দেখতে পাচ্ছ সাইকেল, আমার ব্যাগ আছে, এখানে চার্জার আছে, আমি কাজে বেরোচ্ছি। তো এইদিকে দেখছো বিছনগুলো দেখছিলাম, একদিন বিছন কাচলা, সেগুলো ছোটো ছিল, আজকে বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো স্টার্ট করি। আমি সাইকেলে উঠলাম, তোমরা দেখো। আর দেখতে পাচ্ছ কীরকম হাওয়া উঠেছে, হয়তো বৃষ্টি হবে, অন্ধকার হয়েছে। দেখতে পাচ্ছ গাছপালা কীরকম নড়ছে, হয়তো বৃষ্টি আসবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কীরকম গাছের পালা শব্দ হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। বৃষ্টি হবে হয়তো, তো তোমরা দেখো, সঙ্গে থাকো, আমি ভিডিওটা তোমাদেরকে পুরোপুরি দেখাবো। এই যে ঢালাই রাস্তায় দিয়ে দেখছো দিঘি আমাদের চাকার দিঘি বলে এটাকে চাকার দিঘি বলে। অনেকটাই খুব বড় দিঘি, এখানে আমরা চান করতে আসি মাঝে মধ্যে আমাদের গ্রামের শেষে। তো এই ঢালাই রাস্তাটা নতুন হচ্ছে, কাজ চলছে, পুরোপুরি হয়নি এখনও, সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এখান থেকে এগুলো নতুন হয়েছে। আর আমার ডান দিকে কাজ চলছে, পুরোপুরি এখনও হয়নি, তোমরা দেখো যে কাজ চলছে। এটা ইটের রাস্তা হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, মানে ওটি রাস্তা বলতে ভুল। এটা ইটের রাস্তা ছিল, সেটা ঢালাই হচ্ছে, তো এখনও ওদিক থেকে আসছে, এখনও পুরোপুরি হয়নি। চলো তোমাদের দেখাচ্ছি কোথায় আবার ঢালাই আছে এরপরেই। আর এদিকে প্রচণ্ড মেঘ করেছে, হাওয়া হচ্ছে, হয়তো বৃষ্টি আসবে, তোমাদের সেটাও দেখাবো। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো আর পুরোপুরি ভিডিওটা দেখো। যে এখান থেকে আবার ঢালাই রাস্তা শুরু হলো। দেখছো মেঘ করেছে, সূর্য এখানে ঠিকই। আসলে কি বলতো গ্রামের প্রকৃতির মজাটাই আলাদা। যখন হাওয়া উঠবে তখন যা লাগে না, সত্যি কিছু বলার মতো নেই। দেখতে পাচ্ছ রাস্তা চলে গেছে, আমাকে কাজে যেতে হবে। তো আমি এখন আর ভিডিওটা বড় করলাম না খুব, তোমাদের কাজে গিয়ে ওখানে গিয়ে পুরোপুরি ভিডিওটা শেষ করব, ঠিক আছে? তো তোমরা প্লিজ আমার ভিডিওটা পুরোপুরি দেখো। আর দেখেছো মেঘ করেছে, হয়তো বৃষ্টি নামবে, তো ভগবানের কাছে প্রার্থনা করি বৃষ্টি নামুক, বৃষ্টি দরকার। সব মাঠঘাট শুকিয়ে গেছে, বৃষ্টি খুব দরকার। তো তোমরা সঙ্গে থেকো। তো বন্ধু গাইস, আমি চলে আসলাম নয়া বাজারে, এখন দোকান খুলবো, তারপর তোমাদের ভিডিও করতেছি। তো তোমাদেরকে বললাম যে আমি হচ্ছে দোকানে গিয়ে একটা ভিডিওটা শেষ করব। তো আকাশে হয়তো বৃষ্টি এখন হবে না, তাই ব্লগটা আমাকে শেষ করতে হচ্ছে। এখানে হচ্ছে বারোয়ারি দুর্গা মন্দির, আর এখানে বিকেলের বাজার, এখানে চপের দোকান, মোমোর দোকান, সব কিছুই আছে। আর এই চালের দোকানটা আমি দেখাচ্ছি এখান থেকে, এটা হচ্ছে চালের দোকান। এখানে তোমরা সব রকমের চাল পাবে, যদি নিতে চাও চলে এসো। এটা হচ্ছে নয়া বাজার, বিরিয়ানি হতে ফ্রাইড রাইস হতে সব কিছুর চাল পাবে। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।